তুমি কি কখনো ভেবেছ পৃথিবীতে এমনও কোনো দেশ আছে যেখানে প্রকৃতি নিজেই রং তুলিতে আঁকে স্বপ্ন? পাহাড়ের চূড়া ছুঁয়েছে নীলাকাশ, হৃদের জলে ফুটে উঠেছে রংধনুর হাসি। আর সেই দেশগুলোর মধ্যে একেবারেই শীর্ষে আছে ইউরোপের একটি দেশ, আর সেটি হলো কানাডা। বরফে মোড়া পাহাড়, নীলাভৃত অরণ্যের গভীর রহস্য, আর আকাশে নাচতে থাকা আরোরা, সব মিলিয়ে কানাডা যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। আপনি কি প্রস্তুত সেই দেশটিকে দেখতে, যেখানে প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে সৌন্দর্যের সুর? চলুন হারিয়ে যাই কানাডার সেই মোহনীয় প্রকৃতিতে। বিশ্বের দ্বিতীয় এবং বৃহত্তম দেশ হলো কানাডা। এর ভূমি ছড়িয়ে আছে আটলান্টিক থেকে প্যাসিফিক, আর উত্তর দিকে আর্কটিক সমুদ্র পর্যন্ত। এছাড়াও কানাডার মাটিতে আছে এক বিস্ময়কর বৈচিত্র্য। একদিকে বিস্তীর্ণ তৃণভূমি, অন্যদিকে বরফে ঢাকা বিশাল পর্বতচূড়া। দেশটির প্রতিটি প্রদেশ, প্রতিটি অঞ্চল যেন আলাদা এক পৃথিবী। এখানকার প্রকৃতি এতটাই বিশাল আর অপরূপ যে মানুষ এখানে এসে নিজেকে অনেক ক্ষুদ্রই মনে করে ফেলে, কিন্তু সেই ক্ষুদ্রতার মাঝেই খুঁজে পায় শান্তি। আলবার্টা আর ব্রিটিশ কলম্বিয়ার মাঝখানে দাঁড়িয়ে আছে এক অবিনশ্বর প্রাকৃতিক দুর্গ, দ্য কানাডিয়ান রকি মাউন্টেন্স। এখানে আছে তুষারে ঢাকা পাহাড়, নীলাভৃত আর সবুজ বন একসাথে যেন স্বপ্নের মতো মিশে গেছে। আর লেক লুইসের পানিতে যখন সূর্যের আলো প্রতিফলিত হয়, তখন যেন তা গলিত নীল কান্তমণি। মুরাইন লেক, যার নীলচে পানিতে প্রতিফলিত হয় বরফের চূড়া, একে দেখে মনে হয় প্রকৃতি যেন এখানে নিজের প্রতিচ্ছবি রেখে গেছে। এছাড়াও কানাডার প্রায় 38% এলাকা জুড়ে আছে অরণ্য। এর প্রতিটি বনে বাস করে ভালুক, মুজ, বন্যহরিণ আর গর্জনরত নদীর ধারে লুকিয়ে থাকে নেকড়ে। এখানে দাঁড়ালে শুধু চোখেরই দেখা নয়, প্রকৃতির স্পন্দনও অনুভব করা যায়। আর যখন এখানে হালকা কুয়াশার মধ্যে সূর্য উদিত হয়, তখন বন যেন জীবন্ত হয়ে ওঠে, যেন প্রকৃতি নিজেই জেগে ওঠে ফিস ফিস করে বলে, এটাই আমার রাজ্য। তাছাড়া কানাডার প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলতে গেলে নায়াগ্রা ফলসের নাম না নিলেই নয়। বিশ্বের সবচেয়ে বিখ্যাত জলপ্রপাতগুলোর মধ্যে একটি। এটি প্রকৃতির শক্তির এক মহা উদযাপন। প্রতিনিয়ত লক্ষ লক্ষ গ্যালন পানি পড়ে চলেছে অবিরাম গর্জনে। আর রাতে যখন এর উপর রঙিন আলো পড়ে, তখন নায়াগ্রা ফলস যেন এক জাদুর শহর। মানুষ এখানে এসে শুধু জলপ্রপাতই দেখে না, দেখে প্রকৃতির এক বন্য অথচ মনোমুগ্ধকর নাচ। তাছাড়া কানাডার উত্তরাঞ্চলে, বিশেষ করে ইউকন ও নর্থ ওয়েস্ট টেরিটরিজে রাতের আকাশে দেখা যায় এক স্বর্গীয় দৃশ্য, মানে আরোরা বোরিয়ালিস, যা রাতের আকাশে সবুজ ও বেগুনি আলোক রেখা। এই আলোর নাচ যেন স্বর্গ থেকে নামা পরীদের খেলা। সবুজ, বেগুনি, গোলাপি আলোর ঢেউ যখন আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে, তখন মনে হয় পৃথিবী আর আকাশ যেন এক হয়ে গেছে। যে একবার এই দৃশ্য দেখেছে সে সারা জীবন তা বলতে পারে না। এছাড়াও কানাডার সৌন্দর্য শুধু এক ঋতুতেই সীমাবদ্ধ নয়। বসন্তে ফুলে ভরে ওঠে উপত্যকা, গ্রীষ্মে সূর্যের আলোয় ঝলমল করে লেক, শরতে গাছের পাতা হয়ে যায় লাল, সোনালি এবং কমলা, আর শীতে পুরো দেশটা ঢেকে যায় তুষারের চাদরে। বিশেষ করে শরতের দৃশ্য, যখন পুরো দেশ জুড়ে মেপল পাতার আগুন জ্বলা ছোঁয়া লাগে, তখন কানাডা হয়ে ওঠে এক রঙিন স্বপ্ন। কানাডার মানুষ শুধু প্রকৃতিকেই ভালোবাসে না, তারা প্রকৃতির সাথে বেঁচে থাকতে শিখেছে। তারা জানে এই বিশাল অরণ্য, এই হৃদ, এই বরফ সবই তাদের জীবনের অংশ। কানাডিয়ান সংস্কৃতির
ভেতরে প্রকৃতির প্রতি এক গভীর শ্রদ্ধা লুকিয়ে আছে। তারা বলে নেচার ইজ নট প্লেস টু ভিজিট, ইটস মাই হোম। এবং সেই হোমই হলো কানাডা। কানাডা শুধু একটি দেশই নয়, এটি প্রকৃতির সৌন্দর্যের এক প্রতিচ্ছবি। এখানে মানুষ আসে নিজেকে খুঁজে পেতে, প্রকৃতির শান্তিতে নিজেকে বিলিয়ে দিতে। যখন কেউ কানাডার প্রকৃতি দেখে তখন তার মনে শুধু একটাই অনুভূতি জাগে, পৃথিবী আসলে এক অপূর্ব স্থান। এবং কানাডা সেই অপূর্বতার সবচেয়ে সুন্দর নিদর্শন।